আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের খামারি টিভি নিউজ দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আমাদের খামারি টিভির অবস্থান হচ্ছে আমাদের শিবপুরি ইনকিউবেটর কারখানাতেই। দর্শক, আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমাদের সুদূর কুমিল্লা থেকে, কুমিল্লা বরুড়া থেকে আমাদের এক ভাই আসছে। উনি আমাদের থেকে ইনকিউবেটর নিচ্ছে। অনেকদিন আগে উনি ইনকিউবেটর অর্ডার করে গিয়েছিলেন, তো অর্ডার করছে অনলাইনের মাধ্যমে। উনি সরজমিনে আজকে মেশিন নেওয়ার জন্য আসছে। তো দর্শক, উনি কত ক্যাপাসিটি ইনকিউবেটর নিচ্ছে এবং ওনার কোথায় থেকে উনি আসলো এবং ওনার খামারে কি কি আছে সেই বিষয়ে আপনাদেরকে অবগত করব। আসুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই? জি আছি ভালো। তো ভাই, আপনি আমাদের থেকে যে ইনকিউবেটর নিচ্ছেন, আপনার খামারটা কোথায়, একটু আপনার খামারের লোকেশনটা একটু বলেন। আমার খামার হলো কুমিল্লা বরুড়া থানা, 14 নং লক্ষ্মীপুর ইউনিয়ন, মৈশাই গ্রাম। মৈশাই গ্রাম। জি। আপনার নামটা কি? আমার নাম মোহাম্মদ শাহজাহান। শাহজাহান ভাই। তো শাহজাহান ভাই, আপনার খামার, তো খামারের ঠিকানা জানলাম, খামারে কি কি আছে, কি কি লালন পালন করেন? আমার খামারে আছে পাহামি, টাইগার, সোনালী। মিশরি, ফাওমি আর টাইগার আর হচ্ছে সোনালী। তিন জাতের মুরগি নিয়ে আপনি কাজ করতেছেন। তো আমাদের থেকে কত ক্যাপাসিটি ইনকিউবেটর নিচ্ছেন আমাদের কাস্টমারদেরকে একটু জানান। আমি এখন আপাতত ফার্স্টে, তো শুরুতে আমি 350 একটা ইয়া নিতেছি পরীক্ষা করার জন্য, আসলে হ্যাঁ। সাকসেস হন কিনা সেই শোভাতে আপনি আমাদের থেকে একটা ইনকিউবেটর নিচ্ছেন 350 ক্যাপাসিটি। দর্শক, আপনারা জানতে পারলেন শাহজাহান ভাই কুমিল্লা বরুড়া থেকে আসছেন। তো উনি আমাদের থেকে একটি 350 ক্যাপাসিটি একটি ইনকিউবেটর নিচ্ছে। তো আপনাদেরকে দেখাবো আমাদের 350 ক্যাপাসিটি ইনকিউবেটরটা কেমন। আসুন আমরা একটু আপনাদেরকে আমাদের মেশিনটা দেখাই। দর্শক, এই যে এটা হচ্ছে শাহজাহান ভাইয়ের 350 ক্যাপাসিটি ইনকিউবেটর। তো এই ইনকিউবেটরটা উনি নিচ্ছে হচ্ছে আমাদের ইনকিউবেটরে কেমন পার্সেন্ট আসে সেই তদারকি করার জন্য, যাচাই করার জন্য। তো আসলে উনি সাকসেস হন কিনা, সাকসেস হলে অবশ্যই উনি বড় মেশিন নেবে। তো আলহামদুলিল্লাহ আমরা সাকসেস। তো উনি সাকসেস হওয়ার জন্য চেষ্টায় আছে। আমাদের থেকে ইনকিউবেটর সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ পৌঁছে গেছে। তো কুমিল্লা না, শুধু সারা বাংলাদেশে আমাদের থেকে ইনকিউবেটর অনেকেই নিচ্ছে। তো আমাদের থেকে ইনকিউবেটর যারা নেবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অনলাইনে ইনকিউবেটর অর্ডার করতে পারেন বা সরাসরি আমাদের কারখানায় এসে ইনকিউবেটর অর্ডার করতে পারেন। তো দর্শক, এই যে ইনকিউবেটর, এই ইনকিউবেটরের প্রাইস হচ্ছে, অনেকে বলে থাকেন যে আমি প্রাইসটা অনলাইনে আসলে কমই বলি। তো এই প্রাইস, এটার ইনকিউবেটর প্রাইস হচ্ছে 20,000 টাকা। আর এটার পাশে রয়েছে 600 ক্যাপাসিটি, ওইটা হচ্ছে 30,000 টাকা। তো দর্শক, আমাদের এই কারখানার মধ্যে সবচেয়ে ছোট মেশিন এটাই। এটার চেয়ে ছোট মেশিন আমরা তৈরি করি না। তো যারা ইনকিউবেটর নিতে চান, বড় বড় ইনকিউবেটর বানাতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে ইনকিউবেটর নিতে পারেন। দর্শক, আসুন আমরা খামারি শাহজাহান ভাই, উনি ওনার থেকে যে অনেকে মুরগি নিতে চাইবেন তাদেরকে ওনার সাথে যোগাযোগ করার একটা মাধ্যম আমরা ধরে তুলি। তো দর্শক, শাহজাহান ভাই কুমিল্লা বরুড়া থেকে আসছে। তো কুমিল্লার আশেপাশে যারা আছেন তারা শাহজাহান ভাই থেকে ফাওমি, সোনালী, টাইগার মুরগি নিতে পারবেন। তো শাহজাহান ভাইয়ের সাথে কিভাবে যোগাযোগ